हेलो बंधुरा तुम्हारे सबा के स्वागत हिरक 360 गेमिंग यूट्यूब चैने गाइज आजकल भिडियोते तुम्हारे बोलते चले क्योंकि नतून रैंक सीजन आसते चले तो नतून रैंक सीजने क्योंकि बेस कैकट रिवार्ड्स एके फ्री पा जमन फ्री बंडिल फ्री इमोट तरह फ्री गान स्क्रीन सह कौ अनेक आइटेम रही है समस्त किच्छू भाई तुम्हारे देखे देव अनेक आइटेम रही है भाई तुम्हारे क्यों देखी तुम्हारे सर्वप्रथम क्योंकि चैने देखाते चले तो अवश्य भाई आजकल भिडियो अनेक बेस इम्पोर्टेंट होते चले शुद्ध यटाई नई भाई तुम्हारे गेरेना तैरि नतून अनेक आइटेम देखो जगह क्योंकि तुम्हारा एखो अने देखो से आइटेमगो तुम्हारे जस्ट हमें देखे देव तरह तुम्हारे हमें बोलते चले क्योंकि अपकामिंग किछु वेब इवेंटर बेपारे फ्री इवेंटर बेपारे तो पूरा भिडियो तुम्हारा शेष अब्दि देखते थको एकटू अंश क्यों मिस करो ना एंड भिडियो भलो लगे अवश्य भाई तुम्हारा लाइक कर दे सबसक्राइब कर रखे नतून नतन भिडियो सब आगे पार्जन तो चलो गाइज आजकल भिडियो शुरू करा जा चलो भाई गाइज तुम्हारा तो जानो आमी तुम्हारे अनेक आगे बोले दीछिलाम आमादेर नतून आपडेट आसते चले 21 तारीखे एबं 21 तारीखे आमादेरके आपडेट करते होबे ताहले नतून नतून जिनिसगुलो आमरा देखते पे जाबो एबं भाई तुम्हारा देखते पाच्छो नतून किछु बान्डिल गेरेना बानिएछे जेमन एखाने दुटो किन्तु बान्डिल देखते पाच्छो दुटो बान्डिले आमरा आपकामिंग टाइमे देखते पे जाबो एबं एई थीमे किन्तु आमरा अनेकगुलो आइटेम देखते पाबो जेमन तुम्हारा देखते पाच्छो ग्लोवाल स्किन प्यारासूट एबं पेट स्किन ये आइटेमगुलो तुम्हारा देखते पे जा गाइज तुम्हारे देखाते चले अपकामिंग दुटो इलार्ट पास जमन तुम्हारा देखते यहाँ सम्भवतः नवेम्बर मासर इलार्ट पास आइटेम बंडिल तुम्हारा देखते थीमे तुम्हारा देखते पे पर भाई एखे देखते पे जा डिसेम्बर मासर सम्भवतः इलार्ट पास होते जानने तुम्हारा बंडिल थीमे समस्त आइटेमगुलो देखते जस्ट एगुलो क्योंकि देखते पे तो फुल रिव्यू भिडियो तुम्हारे तो दिए देव तर बस चैनल संगे जुक्त थको तो भाई तुम्हारे एन बोलते चले एक मिनि फ्री इवेंटर बेपारे कारण तुम्हारा देखते एखे एक पोस्टर बैरिए डबल ट्रावल ओके तो ये एक अपकामिंग इवेंट होते फ्री इवेंट जानक आइटेम पे जा कारण देखते एक जस्ट नतून मुवि बेराच्छे एवं उपलक्षे किन्तु गेमर मध्य फ्री एक इवेंट आमरा देखते पे जाबो जेखान थेके फ्री रिवार्ड्स पे जाबो गाइज एखन तोमादेरके आमी देखाते चलेछि आमादेर आपकामिंग किछु इनक्यूबेटर जेमन OB36 इनक्यूबेटर बंडिल एई जे बंडिलटा आमरा किन्तु नेक्स्ट इनक्यूबेटर हिसाबे देखते पे जाबो बांग्लादेश इंडियन सार्वारे एछाड़ा आमरा एकटा गानेर इनक्यूबेटर देखते पाबो जेमन तोमरा देखते पाच्छो एटा होच्छे थमसन गानेर इनक्यूबेटर एवं एटाओ किन्तु आमरा तारपरे देखते पे जाबो एछाड़ा आमरा एकटा रिटार्न इनक्यूबेटर देखते पाबो से रिटार्न इनक्यूबेटरे आमरा किन्तु खुबी पुरानो बंडिल देखते पाबो जेमन नाइट क्लाउन बंडिल गाइज देखते पाच्छो ए जे क्लाउन बंडिलगुलो एगुलो देखते पे जाबो भाई एगुलो किन्तु खुबी रेयर बंडिल आमार मते कारण एगुलो खूब अल्पजनेर काछे रयेछे आमी देखेछि एंड देखते पाच्छो ना एखाने मेल फिमेल भार्सन समस्त किछु तोमरा देखते पाबे एटा थेकेओ किन्तु आरो बेशी रेयर तोमादेर देखाच्छि आर एकटा बंडिल बेरियेछे जेमन देखते पाच्छो ए जे कालो सादा टाइपेर एटा किन्तु अनेक बेशी रेयर এটাও তোমরা দেখতে পেয়ে যাবে এবং এর সাথে ভাই এর আরেকটা কিন্তু বান্ডিল রয়েছে যেমন তোমরা দেখতে পাচ্ছ এটাও তো তিনটা বান্ডিল আই থিংক ভাই তোমরা খুবই অল্প জনের কাছে দেখেছো এবং এটা কিন্তু রিটার্ন ইনকিউবেটর বুঝতে পারছো ভাই গেরেনা এখান থেকে ডায়মন্ড অনেক লুটবে তাও কিন্তু তোমরা যারা এগুলো বের করতে চাও বার করতে পারবে গাইজ এখন তোমাদেরকে আমি একটা আপকামিং ফেডারেড হুইল ইভেন্ট দেখাবো যেটা কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে আমরা দেখতে পেতে পারি কিছুদিনের মধ্যেই তো দেখতে পাচ্ছ এই যে ডিজাইনের বান্ডিলটা সাদা কালারের এই বান্ডিলটা আমরা দেখতে পেয়ে যাবো অ্যান্ড তোমরা ভাই দেখতে পাচ্ছ পেপার কাটিংয়ের মতো ডিজাইন তো এটা জাস্ট দেখতে পাবো অ্যান্ড এর ফিমেল বান্ডিলটাও কিন্তু আমরা এখানে ফ্যাডেড হুইলে দেখতে পেয়ে যাবো তো জাস্ট ভাই এই দুটো বান্ডিল তোমাদেরকে আমি দেখে রাখলাম কারণ এটা কিন্তু আমরা একটা আপডেট পেয়েছি সেই অনুযায়ী তোমাদেরকে বলছি যে আপকামিং ফ্যাডেড হুইলে আমরা কিন্তু এটাও দেখতে পেয়ে যাবো তো এটা ছাড়া ভাই তোমাদেরকে বলতে চলেছি একটা ওয়েব ইভেন্টের ব্যাপারে এই ইভেন্টটা তো বাংলাদেশ সার্ভারে গাইজ তোমরা কিছুদিন আগে দেখতে পাচ্ছ ক্লাব আমেরিকা থিমে বানানো ফিবা স্টোর তো এইটা তো এসেছিলো বাংলাদেশ সার্ভারে কিন্তু ইন্ডিয়ান সার্ভারে আসেনি তো ভাই এটাও কিন্তু আমরা রিসেন্ট কিছুদিনের মধ্যেই ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবো এবং এখান থেকে তোমরা কিন্তু এই জিনিসগুলো নিতে পারবে তো যাই হোক ভাই এতদূর পর্যন্ত তোমরা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই অনেকে হয়তো লাইক করনি তো ভাই লাইক করে দাও তোমাদের এক একটা লাইকে আমি অনেক বেশি মোটিভেশন পাই নতুন নতুন ভিডিও বানানোর জন্য তার সাথে চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অন করে দাও তাহলে প্রত্যেকটা লেটেস্ট আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে এবং তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো ইন্ডিয়া নাকি বাংলাদেশ তো ভাই এখন তোমাদেরকে আপকামিং তিনটা ফ্রি ইভেন্টের ব্যাপারে বলবো যেমন দিওয়ালি ইভেন্ট বুয়া 3.0 এবং হ্যালোইন ইভেন্ট তিনটা ভাই খুবই ধামাকাদার বড় বড় ইভেন্ট তোমরা দেখতে পাচ্ছ অনেক লিক্স পেয়ে গেছে এই ব্যাপারে যেমন বুয়া ইভেন্ট বা তোমরা এখানে দেখতে পাচ্ছ লোডিং স্ক্রিন এভাবে কিন্তু বেরিয়ে এসেছে আপকামিং ফ্রি ইভেন্টের এর সাথে ভাই তোমরা দেখতে পাচ্ছ উপরে কিন্তু হ্যালোইন ইভেন্ট এবং নিচে দিওয়ালি ইভেন্টে ইনগেম লবি দেখতে পাচ্ছ প্রত্যেকটা ইভেন্টের ফ্রি রিওয়ার্ডস তোমাদেরকে দেখাবো জাস্ট চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এখন তোমাদেরকে বলেছিলাম যে একটা ফ্রিতে ইমোট আমরা পেতে পারি সেটা কীভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাই দেখতে পাচ্ছ
এই ইমোটটা তোমরা অনেকেই হয়তো দেখেছো যে দারুণ একটা ইমোট, র‍্যাপ সং ইমোট। তো এই ইমোটটা কিন্তু ফ্রিতে পাওয়ার ব্যাপারে ভাই একটা বড় লিক্স পেয়েছি, অ্যান্ড ভাই এটা কিন্তু 100% কনফার্ম যে এটা আমরা ফ্রিতে পেয়ে যাবো। কিন্তু কীভাবে পাবো এইটা কিন্তু আপাতত জানা যায়নি, কিন্তু তোমাদেরকে কালকের ভিডিওতে আমি বলে দেবো। ওকে তো বন্ধুরা, এখন তোমাদেরকে বলতে চলেছি আমাদের নতুন র্যাঙ্ক সিজনের ফ্রি রিওয়ার্ড এবং কবে থেকে স্টার্ট হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সিএস র্যাঙ্ক সিজন 15 স্টার্ট হবে, যেটা কিন্তু 21 সেপ্টেম্বর শেষ হবে এবং 21 সেপ্টেম্বর চালু হবে। কিন্তু ওই দিন যদি আপডেট আসে তাহলে কিন্তু আমরা রাতের দিকে দেখতে পাবো। তো যাই হোক, আমরা কিন্তু আগেরবারে এই SIT-র স্কিনটা পেয়েছিলাম, এবারে কিন্তু আমরা গোল্ড 3-তে উঠতে পারলে পেয়ে যাবো গোল্ডেন XM8 একেবারে ফ্রিতে। তো যাদের কাছে XM8-এর স্কিন নেই ভাই, এটাকে কিন্তু ভালো স্কিন মোটামুটি তোমরা চালাতে পারবে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ আগেরবারে সিএস র্যাঙ্কে হিরোয়েকে উঠলে মেয়েদের ড্রেসটা পেয়েছিলাম, এবারে কিন্তু আমরা একটা ছেলেদের ড্রেস পাবো। দেখতে পাচ্ছ জাস্ট এইভাবে কিন্তু আমরা দারুণ একটা জ্যাকেট পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু ভেস্ট টু হাইট করে অ্যান্ড দারুণ একটা জিনিস তোমরা কিন্তু পেয়ে যাবে। তো যেদিন আমাদের নতুন সিএস র্যাঙ্ক সিজন স্টার্ট হবে তখন কিন্তু র্যাঙ্ক স্টোরেও আপডেট হবে, আমরা কিন্তু নতুন বান্ডেল দেখতে পাবো। যেমন ভাই এখন তোমরা দেখতে পাচ্ছ এই যে মেল বান্ডেলটা, এইটা কিন্তু আমরা পেয়ে যাবো, এবং এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই আমরা কিন্তু জাস্ট র্যাঙ্ক টোকেন দিয়ে পেয়ে যাবো। র্যাঙ্ক টোকেন আশা করি তোমাদের কাছে রয়েছে, তোমরা কিন্তু এগুলো সবাই সেই সময় নিয়ে নিতে পারবে। তো এটা ছাড়াও ভাই এমন একটা জিনিস দেখাতে চলেছি যেটা কিন্তু হয়তো তোমাদের কেউ দেখায়নি। যেমন ভাই তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ব্যাকপ্যাক। ওকে, যে ব্যাকপ্যাকটা তোমরা দেখতে পাচ্ছ ভাই র্যাঙ্ক টোকেনেই আমরা পাবো ফ্রিতে, এবং তোমরা কালার দেখেই বুঝে নিয়েছো এটা কিন্তু আমরা নতুন র্যাঙ্ক টোকেন যে আপডেট হবে তখন কিন্তু আমরা স্টোর থেকে নিতে পারবো। তো যাই হোক ভাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে জানিয়ে দেবে। ওকে, বাই বাই, লাভ ইউ অল।